তো এই গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছিলো, তাই আমার হাজব্যান্ড ডিসাইড করলো যে একটা ফ্রিজ কিনবে। তো চলে গেলাম রায়পুরে। তো এটা একটা ইলেকট্রনিক্স শোরুম, তো এখানে সমস্ত কিছু ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। তো আমরা এই ফ্রিজটা চুজ করেছিলাম, এটা 5 স্টার আর সিঙ্গেল ডোর। তো বাড়িতে আনার পর এটার কীভাবে ওপেনিং করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখতে থাকো। Did it ever occur to you my heart's more than a toy?